আপনার হাতের মূল্যবান ফোনটির যে কোনো সমস্যা সমাধানে আমরা ভাই ভাই টেলিকম আছি আপনার পাশে। আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে দক্ষ এবং অভিজ্ঞ টেকনিশিয়ান যারা দ্রুততম সময়ে মোবাইল রিপেয়ারিং সার্ভিস দিয়ে আসছি। গুগল অ্যাকাউন্ট রিমুভ থেকে শুরু করে সব ধরনের সফটওয়্যার ও হার্ডওয়্যার সমস্যার নিখুঁত ও নির্ভরযোগ্য সমাধান পেয়ে যাবেন আমাদের কাছে। আপনার স্মার্টফোনটির যাবতীয় সমস্যায় আমরা দিচ্ছি গ্যারান্টি সহকারে নিম্নোক্ত সেবা: iPhone, Samsung, MI, Oppo and all smartphone hardware and software solution। ফোন আপডেট দেওয়ার পর বেশ কিছু কমন সমস্যা দেখা যাচ্ছে, সে সকল সমস্যার সমাধান করে দিচ্ছি। এছাড়াও ফোন আনলক, কান্ট্রি লক আনলক, আইক্লাউড আনলক, সফটওয়্যার সমস্যা, ফোনের ডিসপ্লে চেঞ্জ, টাচ ও আপার গ্লাস চেঞ্জ, অরিজিনাল ফিক্সড ব্যাটারি চেঞ্জ, ফোনের নেটওয়ার্ক সমস্যা, হার্ডওয়্যার ও সফটওয়্যারের যে কোনো সমস্যা সমাধানে আমাদের আছে দক্ষ টেকনিশিয়ান। তাই আপনার ফোনটির যে কোনো সমস্যার সমাধান নিতে চলে আসুন আমাদের প্রতিষ্ঠান, মুক্তারবাড়ি রোড, বটতলা, টঙ্গী, কলেজ গেট, গাজীপুর।